হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদেরকে দেখাবো Gamdias এর ইউএসবি পাওয়ার্ড হেভি ইয়ন হেডফোনটি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হেভি ইয়ন হেডফোনের বক্সিং অবস্থা। এলইডি লাইট কালার, ভলিউম আপ ডাউন, মাইক অন অফ সুইচ, এটি মূলত একটি 8 জিবি হেডফোন। হেভি ইয়ন 8 জিবি হেডফোন। এটি একটি গেমিং হেডফোন। এখন এটার স্পেসিফিকেশন দেখব আমরা। এটার সেন্সিটিভিটি হচ্ছে 116 প্লাস মাইনাস 3 ডিবি, ইম্পিডেন্স 32 ওহম, ড্রাইভার ডায়ামিটার 40 mm, ড্রাইভার মিটার্স, ড্রাইভার ম্যাগনেটস, মাইক্রোফোন সাইজ, মাইক্রোফোন সেন্সিটিভিটি, মাইক্রোফোন পিকআপ প্যাটার্ন, প্লাগ টাইপ ইউএসবি, সিস্টেম রিকোয়ারমেন্ট উইন্ডোজ এক্সপি ভিস্টা 7, 8, 10, PC with USB plus 3.5 mm stereo মানে অডিও জ্যাক, Gamdias USB powered heavy ion। এটি একটি গেমিং হেডফোন। হেভি ইয়ন 8 জিবি স্টিরিও লাইটিং গেমিং হেডসেট। এখানে বেশ অনেকগুলো ভাষায় ডিটেলস দেওয়া আছে। এটার ফিচারগুলো আপনারা দেখতেছেন। আট জিবি লাইটিং, 40 mm HD ড্রাইভার ইউনিট, হাই কোয়ালিটি ফ্যাশন মেটাল টেক্সচার ডিজাইন, omnidirection flexible microphone, stereo lighting gaming headset। কিছুক্ষণের মধ্যে আমরা এটা আনবক্সিং করব। বক্সটা দেখতে পাচ্ছেন, বক্সের উপরে হেডফোনের 8 জিবি যে কালারগুলো, Gamdias এর লোগোটা, এটা বক্সের অন্য আরেকটা সাইড থেকে দেখানো হচ্ছে। হেভি ইয়ন 8 জিবি, এটা একদম ব্যাক সাইড থেকে সিরিয়াল নাম্বার, তারপর কিউসি, এফসি, মডেল নেম। এবার আপনারা এটা আনবক্সিং দেখতেছেন। বক্সের ভিতরে বাহিরের অবস্থান। একটা হেভি কোয়ালিটির হেডফোনটা। গেমিং একটা ব্যাপার আছে এটার ভিতরে। মেটাল বডি, এখানে 8 জিবিটা থাকে। তো লাইটিংটা এখানেই দেখা যায়। ছোট একটা মাইক্রোফোন আছে। পাবজি ইউজার বা ফ্রি ফায়ার যারা খেলেন এদের জন্য বেস্ট হবে এটি। এটা হচ্ছে ইউএসবি পাওয়ার দিলে আপনাদের 8 জিবিটা জ্বলবে। এটা হচ্ছে কনভার্টার, কথা বলার জন্য সাউন্ড ইন আউট মূলত। ইউএসবি দিয়ে পাওয়ারটা না দিলেও গান বা কথা বলা যাবে, কিন্তু সেক্ষেত্রে আপনার লাইটিংটা থাকবে না। ইউএসবি দিলে আপনাদের লাইটিংটা কাজ করবে।
এখানে মূলত সুইচিং অপশনটা থাকে, মাইক্রোফোন সুইচ, ভলিউম আপ ডাউন। আপনি চাইলে এখান থেকে মিউট করে রাখতে পারবেন। RGBটা দেখতে পাচ্ছেন, এটা মূলত অন্ধকারে অনেক বেশি পরিমাণ দেখা যায়, তো আমার এখানে লাইট থাকার কারণে খুবই অল্প দেখা যাচ্ছে। RGB কালারটা দেখতে পাচ্ছেন, মডেলটা হচ্ছে হেভি E1। লাইটিংটা দেখেন, মূলত এখানে বিভিন্ন কালারের যে লাইটিং, এটা অনেকটা সফট, ভিতরের এটা কান ব্যথা করবে না আপনাদের। অনেক হেডফোন আছে যে কান ব্যথা হয়ে যায়। কেবলটা অনেক শক্ত মজবুত মনে হচ্ছে আমার কাছে। ফ্লেক্সিবল। মাইক্রোফোনটা বেশ ধারালো, মানে অনেক এটা নয়েজ টানে না, ক্লিয়ার সাউন্ড দেয় মাইক্রোফোনটা। যারা গেম খেলেন, মূলত গেমিং ইউজারের জন্য এটা বেস্ট ভালো মানের একটা হেডফোন, খুবই ভালো মানের হেভি অন হেডফোনটা, বাজারের খুব অনেক বেশি চাহিদা আছে। তো ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওতে হেডফোনটা দেখার জন্য। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন।